আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 584তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার চেয়ারম্যান দিবা বকুলপুরে যে যাত্রাপালা রয়েছে তাদেরকে বকুলপুর ছাড়া করে দেবার জন্য নতুন একটি প্ল্যান তৈরি করবে। আর এই প্ল্যানটি শুধু দিবা একা তৈরি করতে পারবে না, আর এই প্ল্যানের সাথে থাকবে রাজাও। তারা দুজনে মিলে এবার প্ল্যান করবে যে ওখানের যে নতুন দিবা নন্দিনী এসেছে সেই দিবা নন্দিনী নামে একটা খারাপ কুরটনা রটিয়ে দিতে হবে। আর এই কুরটনাটি হচ্ছে সবাইকে বলে বেড়াতে হবে যে দিবানন্দিনীর যে হাজব্যান্ড ছিল সেই হাজব্যান্ড ক্যান্সারে মারা গিয়েছে এবং এই ক্যান্সার দিবানন্দিনীর শরীরে রয়েছে। দিবানন্দিনীর শরীর থেকে দিবানন্দিনীর হাজব্যান্ডের শরীরে এই পয়জন চলে যাবার কারণে সে মারা গেছে। আর এই দিবানন্দিনী যেহেতু এখন যাত্রাপালায় রয়েছে সেহেতু যাত্রাপালার যত লোক রয়েছে প্রত্যেকের গায়ে এই ক্যান্সার ছড়াতে পারে এবং প্রত্যেকেই ক্যান্সারের কারণে মরে যেতে পারে। এইসব প্ল্যান করতে দেখা যাবে দিবাকে এবং সবাইকে, অর্থাৎ বকুলপুর এলাকার যারা যারা রয়েছে সবাইকে এই ব্যাপারটি বলে বেড়াবে যাতে করে সবাই বকুলপুর থেকে যাত্রাপালাকে বের করে দিতে পারে। আর অন্যদিকে গুড্ডির সাথে বোরহানের দেখা হলে তখন গুড্ডি বলবে, কিরে কোথায় যাস? তখন বোরহান বলবে, দিবা আমাকে একটা কাজ দিয়েছে, আমি সেই কাজটি করতে যাচ্ছি। তখন গুড্ডি বলবে, ওকে দিবা কেন বললি? দিবা চেয়ারম্যান বল, অথবা বৈরম খায়ের মতো দিবা মাও বলতে পারিস। আর এই কথা শুনে বোরহান হাসতে থাকবে। বোরহান বলবে, মা ডাকটা এতটাই সহজ, আমি এই ডাকটাকে একদম সস্তা বানিয়ে দিয়েছিলাম আব্বা চেয়ারম্যানের ওয়াইফকে মা ডেকে, এবং পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে মা ডাকটা যে কাউকেই ডাকা যায় না, কারণ মায়ের বিকল্প আর কেউই হয় না, মায়ের বিকল্প একমাত্র মাই। সুতরাং আমি এই ভুলটি আর কখনোই করব না, আমি দিবাকে মা ডাকতে পারবো না। এই বলে ওখান থেকে চলে যাবে বোরহান। আর অন্যদিকে নোলককে দেখা যাবে। নোলক খুব ভালো করেই বুঝতে পেরেছে যে তাদের প্ল্যানগুলো টেডি জেনে ফেলেছে, আর এজন্যই টেডিকে হুট করে তারা মারতেও পারবে না, কারণ টেডির ওয়াইফ হচ্ছে ইউপি চেয়ারম্যান, অর্থাৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আর এজন্যই টেডির পিছনে অলরেডি পাহারা বসিয়ে দেবে, আর সেই পাহারার লোকটি থাকবে নীলা। কিন্তু নীলার সাথে টেডি একটা ভাব জমিয়ে ফেলবে এবং এক পর্যায়ে নীলাকে নিয়ে টেডিকে দেখা যাবে ওখান থেকে পালিয়ে যেতে, এবং তারা দুজন ওখান থেকে পালিয়ে পুলিশকে ইনফর্ম করতে দেখা যাবে, এবং এক পর্যায়ে পুলিশের লোকেরা এসে তাদের সবাইকে ধরে নিয়ে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।